হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। অ্যাজ ইউজুয়াল ২-১ দিন পর, পর আমরা ফুচকা খাই, চটপটি খাই। এই যে ফুচকা, চটপটি, কোক তো আছেই ডেইলি ২-৩ টা। তার কোনো শেষ নাই। এই যে ফুচকা খাচ্ছি এখন। তারপর আবার চিকেন যেমন সামথিং চিকেন দিয়ে চিকেন পপকর্ন চিকেন পপকর্ন হবে ম্যাগি নুডলস দিয়ে। এটা বানাচ্ছে আমার ছেলে, আমার ছোট ছেলে। ওর এই যে ওটা হচ্ছে ওর হাত, এটা ও রান্না করছে হাতে গরম পানি, হাত দেখা যাচ্ছে, গরম পানিতে নুডলস দিচ্ছে। নুডলস হ্যাঁ, নুডলস দুইটা, একটা ওর জ্যাঠার জন্য, একটা ওর জন্য। অ্যাজ ইউজুয়াল ওর পার্টনার হচ্ছে ওর জ্যাঠা, ওর ৩ নাম্বার জ্যাঠা, ওর রান্না পার্টনার যাই বলেন। আর ও হচ্ছে চিকেন পপটাকে সামথিং গরম পানি দিয়ে কিছু একটা করেছে। আমি সামনে ছিলাম, আবার এটা সিদ্ধ করছে ছিলাম, কিন্তু বাট আমি খেয়াল করতে পারিনি। এই যে তেল দিয়েছে, তেল কড়ার মধ্যে সে তেলও দিয়েছে, তেল দেওয়ার পর আমি আরেক সাইডে আপনার ডাল সিদ্ধ করতে দিয়েছি। ও আবার ডিম স্ক্রাম্বল করার জন্য ডিমটা পোস্ট করে দিলে, আমি ভিডিওটা ধরেছি। এখন স্ক্রাম্বল আমি হাত দিয়ে করছি, এটা যেহেতু স্ক্রাম্বল একটু কম করতে জানে। তো স্ক্রাম্বল করার পর ওই যে চিকেন পপ যেটা, ওটা সে মিক্স করছে। হি ইজ আ ভেরি গুড শেফ, মাশাআল্লাহ। ও এক দিন এক একটা ট্রাই করে। তারপর এটা হচ্ছে ম্যাগি নুডলস, এখন মিক্স করছে। তো আমাকে বলছিল যে মা আপনি একটু ভিডিওটা করেন, তো ভ্লগিং করেন, তো why should not you do that? তো করেন আমার জন্য একটু। তো আমি করছি, তা যাক, আমারও কিছু ভালো হলো। তারপর আবার আধা ঘন্টা পর ১ ঘন্টা পর ওর খিদা লেগেছে, ও লেস চিপ নিয়ে আসছে। এটা আমার বড় ছেলে নিয়ে আসছিল। আচ্ছা, আমার জন্য শানপাপড়ি নিয়ে আসছে। শানপাপড়ি আমি খুব পছন্দ করি। এখানে ঝালমুড়ি খুবই ঝাল ছিল, আর বুট, ও নামাজ পড়তে গেছিলো, ইশারের নামাজ, তারপরে নিয়ে আসছে। এটা হচ্ছে তার একদিন পরের ব্লগ। আমি একটা স্কুলে গিয়েছিলাম একটা দেখার জন্য, স্কুলটা দেখার জন্য। তো এটা ছিল আপনার আমি জায়গাটার নাম ঠিকভাবে জানি না। এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, সিআরবি। আর এই জায়গাটা খুবই গাছ, খুবই হিলস, এখানে অনেক হিলস। গাছগুলা দেখে মনে হচ্ছে মানে একটা ব্যাংকক এরিয়া ওর সিঙ্গাপুর এরিয়ার একটা জায়গা। অনেকগুলা গাছ, অনেকগুলা, শুধু তারগুলার জন্য মনে হচ্ছে এটা বাংলাদেশ। কিন্তু এই জায়গাটা এত সুন্দর, মানে আপনি না গেলে আপনি বিশ্বাসও করতে পারবেন না। মানে খুব একটা শান্তি জায়গাটা। আমি স্কুলটাতে গিয়েছি, হয়তোবা আমার খুবই ভালো লেগেছে। এনভায়রনমেন্ট সব কিছু মিলায়া আমার খুবই ভালো লাগছে। তারপর গাছগুলো দেখছি, শুধু আমার মনে হচ্ছে গাছগুলোর সাথে আমি বসে গল্প করেই থাকি ওই জায়গায়, মানে কিছু সময় টাইমটা স্পেন্ড করি। হ্যাঁ, আমি যাচ্ছিলাম রিক্সা করে। এই জায়গাটাতে আমার গাছ একরকম, মানে খুব। তো কাজটা সেরে এখন অন্য জায়গায় একটা ওয়েটিং রুমে বসে অন্য একটা কাজে। তো চিন্তা করলাম এটা একটু ভিডিও করি। তো ভিডিও করার পর এই জায়গার স্কুলটাতে খুব ভালো লেগেছে আমার। তারপর এই জায়গাটা, আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাকে একটু সাপোর্ট দিবেন। আপনাদের লাইক, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অ্যান্ড সাবস্ক্রাইবার বেল আইকনটা প্রেস করবেন। তাহলে আমি নেক্সট এপিসোড দিলে আপনি জানতে পারবেন। আবার চলে আসছি সে জায়গা থেকে। চলে আসার পর এই যে আবার ভিডিও ফুটেজটা নিচ্ছিলাম। আমার খুবই ভালো লাগছিল, যার কারণে আমি না নিয়ে থাকতে পারছিলাম না। যে আমার খুব খুবই ভালো লাগে আমার গাছ, হিলস, ঠান্ডা থাকে ওই জায়গাটা। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আমার সঙ্গেই থাকবেন।